আসসালামু আলাইকুম। যুগল ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার একটি দর্শনীয় স্থাপনা, এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম একটি গ্যাস ফিল্ড। এই গ্যাস ফিল্ডটি নবীগঞ্জ উপজেলার ৩ নং ইনাতগঞ্জ ইউনিয়ন ও ৪ নং দিগলপাক ইউনিয়নে অবস্থিত, যেখান থেকে দেশের দৈনন্দিন চাহিদার ৪০% সরবরাহ করা হয়ে থাকে। এটার বৈশিষ্ট্য হচ্ছে ১৯৯৮ সালে আবিষ্কৃত বিবিএনা গ্যাস ফিল্ডটির অবস্থান নবীগঞ্জ উপজেলার ৩ নং ইনাতগঞ্জ ইউনিয়ন ও ৪ নং দিগলপাক ইউনিয়নে নাদামপুর, কাকুরা, করিমপুর, পিরিজপুর এলাকা নিয়ে। এটি কেপিআই শ্রেণীর। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ গ্যাস ফিল্ডটি ঘুরে দেখি। মূলত আমি এই 3টি গ্যাস ফিল্ড আছে একসাথে, এটার পাশ দিয়ে আমি যাব, রাস্তা থেকে রেকর্ড করেছি। তো এগুলা তো অনেক রেস্ট্রিক্টেড, ভিতরে যাওয়া যায় না, তাই বার থেকে যা পারি রেকর্ড করেছি। আশা করছি দেখে সবাই ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের সবচাইতে বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটি গ্যাস ফিল্ড, এজন্য সবাই তা দেখতে আসে। বিবিএনা গ্যাস ফিল্ডের প্রধান আকর্ষণ হচ্ছে এই সড়কটি। এটা মূলত এই গ্যাস ফিল্ডের নিজস্ব একটা সড়ক। এটা দিয়ে তাদের অফিসিয়ালি গাড়ি, মালামাল, গ্যাস ফিল্ডের কর্মকাণ্ডের সব কিছু এই রাস্তা দিয়ে যায়। তাই এই রাস্তাটা অনেকটা সুন্দর করে তারা সাজিয়েছে, আর প্রকৃতির সাথে খুব সুন্দর মানানসই হয়েছে। এখানে মূল আকর্ষণ হচ্ছে বিবিএনা গ্যাস ফিল্ডের এখানে স্টিলের একটা ব্রিজ আছে। তো এই ব্রিজটাতেই মানুষ, দর্শনার্থীরা খুব বেশি আসে। আর ব্রিজের নিচে তো অনেক সুন্দর একটা নদী বলা যায়। এই নদী খুব সুন্দর করে তার রূপ দেখাচ্ছে। মূলত এই গ্যাস ফিল্ডের পরেই কুশিয়ারা নদী, তাই এটার রূপ আরও সুন্দর করে রেখেছে। আর যখন ওয়েদারটা ভালো থাকে,
চারপাশ দেখতে আরো সুন্দর লাগে। আর এই ওয়েদারটা থাকলে কার না ভালো লাগবে, সবাই দেখতে আসে। বিকালবেলায় খুব বেশি দর্শনার্থীরা এখানে আসে। তো আশা করছি সবাই এই ব্লগটি দেখে ভালো লাগবে। আর আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট অবশ্যই দিবেন। তো আপনারা দেখতে থাকুন এই ব্রিজের সৌন্দর্যটা। ব্রিজের নিচে পানির কালারটা খুব সুন্দর, প্রকৃতির পরিবেশটা আরও সুন্দর। তো আপনারা সবাই দেখতে পারবেন এই ব্লগে। আর কথা না বাড়িয়ে আপনারা দেখতে থাকুন এই ব্লগটি। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিতে ভুলবেন না। ধন্যবাদ। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি আমার ব্লগটি। কেমন লাগলো এই ব্লগটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো স্থানে অবশ্যই। আর আসুন আমরা প্রতিজ্ঞা করি সবসময় মানুষের কল্যাণে কাজ করে যাই এবং মানুষের পাশে দাঁড়াই, প্রতিদিন একটি ভালো কাজ করি, যাতে সমাজ বদলে যাবে সারা পৃথিবী। ধন্যবাদ, ভালো থাকবেন।